আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো হচ্ছে কিভাবে একটা টেনশন ঠিক করতে পারবেন। তো আমাকে এর আগে অনেকেই কমেন্ট করছেন যে টেনশন কিভাবে ঠিক করতে হয়, এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই পারি না। তো কম বেশি কিন্তু সবারই ঘরে কিন্তু প্লেন মেশিন আছে। তো আজকে আমি যেভাবে দেখিয়ে দিব, আমি যে নিয়মে দেখাই দিব সেই নিয়মে যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই টেনশন ঠিক করতে পারবেন নিজে নিজেই। তো আমি কিভাবে এই মেশিনের টেনশনটা ঠিক করি সেই বিষয়টা আপনারা একটু খেয়াল করেন। এখানে দেখুন, যেখানে কিন্তু আমি যে ফেব্রিকটা সিলাইছি এই ফেব্রিকটা কিন্তু টেনশন অনেক খারাপ, ঠিক আছে। তো কিভাবে ঠিক করবেন সেই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে ববিন কেস। এই ববিন কেস এতটুকু পরিমাণ, এই যে হচ্ছে ববিন, এই যে হচ্ছে ববিন কেস। হ্যাঁ, ববিন কেসটা এতটুকু পরিমাণ টাইট দিবেন যাতে এটা হাতের ভিতরে টান দিলে এই যে এইভাবে আসে, যে এইভাবে একা একা পড়ে যাব। আর এটা যদি আমি বেশি টাইট দেই, এই যে ধরুন আমি এটা বেশি টাইট দিলাম, টাইট দিলে কিন্তু আটকে যাবে। এইভাবে যদি আটকে যায় তাহলে কিন্তু হবে না। তাহলে এই যেরকম টেনশনটা এরকম হবে যদি এইভাবে আটকে যায়। কিভাবে রাখবেন, এই যেভাবে লুজ দিবেন, লুজ দেওয়ার পরে টেনশনটা যে আমার হাতের ভিতরে পড়ে যাবে, যে এইভাবে ধরবেন, এইভাবে যে পড়ে যাবে, তাহলে আপনার ববিন কেস ঠিক আছে, যেভাবে পড়ে যাবে। তো এটা রাখবো হলো এই নিয়মে, ঠিক আছে। এটা এইভাবে দিলাম, এই যেভাবে পড়ে যাবে, এই যে হাতের ভিতরে পড়ে যাবে। এতটুকু পরিমাণ টাইট রাখবেন, অথবা এইভাবে আপনারা টান দিয়ে দেখতে পারেন যে কতটুকু পরিমাণ টাইট আছে। প্রথম কাজ হচ্ছে এটা। তো আমি ববিন কেসটা লাগিয়ে নিলাম। তারপরে কাজটা হচ্ছে আপনি এই টেনশন পুশের এইখানে দেখবেন কোনো ময়লা আছে কিনা। এই যে এখানে কিন্তু অনেক সময় ছোট ছোট যে সুতা আছে, যেরকম এই যে এইভাবে আমরা যখন কাজ করি তখন কিন্তু এইভাবে সুতা আটকে যায়। হ্যাঁ, এইভাবে এইভাবে এই যে এইভাবে কিন্তু সুতা আটকে যায়। তো আমি এটা দিলাম, এবার এটা ভিতরে চলে যায়। এই যে এইভাবে সুতা ধরুন আমি যে ভিতরে ঢুকে রাখলাম, আমরা যখন খেয়াল করি না, এই সুতাটা যখন আমি টান দিব এখন কিন্তু এটা টেনশন খারাপ হবে, এটা কিন্তু সুতা ভিতরে ঢুকে গেছে। আমরা কিন্তু অনেকে এই বিষয়টা জানি না। এইসব সুতার সাথে এইগুলা কি করে, আস্তে আস্তে সুতা আসে। সুতা যখন আসে তখন এটা ভিতরে ঢুকে যায়। আর যখন ভিতরে ঢুকে যায় তখন কিন্তু এটা আমি যখন সুতা টান দেই, টান দিলে কিন্তু সুতাটা লুজ, এই সুতাটা লুজ, এই যে একদম লুজ। এরকম যদি লুজ থাকে তাহলে আপনার টেনশন এর থেকেও খারাপ হবে, ঠিক আছে। তো সর্বপ্রথম কাজ হচ্ছে এখানে কোনো ময়লা যদি থাকে এগুলো আগে বের করবেন। এই ধরনের ময়লা থাকলে এগুলো বের করবেন। তারপর এখানে আরো ময়লা থাকে, এইগুলা একটা কাপড় নেবেন, এই যেরকম একটা কাপড় নিয়ে এটা সুন্দরভাবে মোছা দিবেন, এই যে এইভাবে। এটা দুইটা টেনশনের বাড়ি ভালোভাবে মোছা দিবেন। মোছা দেওয়ার পরে এখন টান দিয়ে যদি দেখেন যে সুতা ফ্রি আছে তাহলে আপনি টাইট দিবেন, এই যে এইভাবে টাইট দিবেন। এবার টাইট দেওয়ার পরে মোটামুটি টাইট হবে। টাইট হওয়ার পর আপনার সুতাটা লাগাবে না। ধরে নিয়ে যে আমি সুতাটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে এখন আমি এটা সিলাই দেখি এটা কন্ডিশনটা কি। বন্ধুরা দেখুন এখনো কিন্তু টেনশন খারাপ আছে। এরকম যদি খারাপ হয় তাহলে কি করবেন, এই যে উপরের টেনশন টাইট দিবেন, এই যেটা এটা টাইট দিতে হবে। তো আমি এটা কিন্তু আরো টাইট দিলাম। আমি যেভাবে দেখাচ্ছি সেম এইভাবে করবেন। তো বন্ধুরা এখনো দেখুন মোটামুটি কিন্তু ঠিক হওয়ার পর্যায়ে চলে আসছে, ঠিক আছে। কিন্তু এই যে এখনো কিন্তু গুটি গুটি আছে, এটা কিন্তু আরো ঠিক হবে। আর এই যে ফিডব্যাকের যে দাঁত আছে এই দাঁতে কিন্তু কামড়াইতেছে মনে হইতেছে। এখন কি করবেন, এখন অতিরিক্ত কিন্তু আমি টাইট দিছি, টাইট দেওয়ার পরে কিন্তু এটা এখনো ঠিক হচ্ছে না। তাহলে আপনি কি করবেন, আপনি দেখবেন এই যে ফিডব্যাক আছে না, এই ফিডব্যাকের টান ঠিক আছে কিনা। এই যে আমরা যখন এটা নিচ দিকে নিব, এই যে দেখুন আমার নিডেল যখন এই বরাবর আসবে, তা আমার ফিডব্যাক যখন এই যে প্লেটের সমান সমান আসবে, এই যে এখানে যখন আসবে তখন আমার ফিডব্যাক প্লেটের সমান সমান থাকবে। তো বন্ধুরা ভালোভাবে খেয়াল করুন, আমার এই যে ফিডব্যাকের নিডেল যখন ফিডব্যাকের মানে এই নিডেল যখন এই প্লেটের সমান সমান আসবে তখন ফিডব্যাকের প্লেটের বরাবর থাকবে। আমি যখন ড্রাইভার এরকম করব তখন বাঁচতে হবে। এখন কিন্তু ফিডব্যাক অনেক নিচে আছে,
আর ফিডব্যাক যদি অনেক নিচে থাকে তাহলে কিন্তু টেনশন ঠিক করতে পারবে না। অর্থাৎ আমরা অনেকেই কিন্তু ফিডব্যাক নিচে নামাই, ফিডব্যাক নিচে নামালে কিন্তু পরে আর টেনশন ঠিক করতে পারে না। তো সেই ক্ষেত্রে যদি ফিডব্যাক নিচে নামে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের টান ঠিক আছে কিনা। তো আমাদের টান ঠিক আছে বাট ফিডব্যাকটা একটু বেশি নিচে নেমে গেছে। এখন আমি যদি ফিডব্যাকটা একটু উপরে উঠাই দিই তাহলে আমার টান ঠিক হয়ে যাবো, আর টান ঠিক হয়ে গেলে কিন্তু টেনশন ফার্স্ট ক্লাস হয়ে যাবো। তো আপনারা দেখেন আমি কিভাবে কি করি। আমি মেশিনটা একটু উঠে নিলাম, এখন আমি ফিডব্যাকটা একটু উপরের দিকে উঠাবো। তো বন্ধুরা এখন দেখুন এই যে আমার নিডেল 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 পেলেট ফিডব্যাক এগুলা কিন্তু সমান। এই যে আমি যখন এখানে আনছি এখন কিন্তু আমার এই যে ফিডব্যাক কিন্তু সমান সমান আছে। আগে কিন্তু অনেক ডাউন ছিল, এখন সমান আছে। এখন আমরা সিলাবো, সিলাই দেখি সিলাইয়ের কন্ডিশনটা কি আসে। তো বন্ধুরা দেখুন এটা ছিল আগের সেলাই, এখন এটা হচ্ছে বর্তমানে সেলাই। এই যে দেখুন আমি টান করে দিয়েছি, তারপরে কিন্তু সেলাই অনেক সুন্দর, প্লাস আরো টাইট বেশি হয়েছে। এই যে দেখুন টাইট বেশি হওয়ার কারণে উপরে আরো মানে টাইট হয়ে গেছে গা। এই যে এখানে দেখুন এখনো কিন্তু টেনশন একদম ফার্স্ট ক্লাস টেনশন। আগে ছিল এরকম, এখন কিন্তু এরকম সেলাই হয়েছে। তো টেনশন ঠিক করার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা আপনার ভালো করে খেয়াল করুন, আগে ছিল এই সেলাইটা, এখন কিন্তু এই সেলাইটা, ঠিক আছে। তো ফিডব্যাকের যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে কিন্তু এভাবে আপনারা টেনশন ঠিক করে নিতে পারবেন। তা আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব।